আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা 55,000 টাকার মধ্যে একটি পিসি বিল্ড করব। যারা ফিউচার প্রুফ একটি পিসি বিল্ড করতে চাচ্ছেন গ্রাফিক্স কার্ড সহ এবং ইন্টেলের 13 জেনারেশনের লেটেস্ট প্রসেসর দ্বারা, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট। সো চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটিকে শুরু করা যাক। ফার্স্টে আমরা কথা বলবো প্রসেসর নিয়ে। আজকের এই বিল্ডটিতে আমরা যে প্রসেসর ইউজ করেছি সেটা হচ্ছে ইন্টেল 13 জেনারেশনের i3 13100F। যদি আপনারা গ্রাফিক্স কার্ড ইউজ না করে থাকেন তাহলে এখানে আপনারা i3 13100 এটাকে ইউজ করতে পারেন। যদি আপনারা শেষে এফ ইউজ করেন তাহলে আপনাদেরকে অবশ্যই গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে, তাছাড়া আপনাদের পিসিতে ডিসপ্লে পাবেন না। এই প্রসেসরটিতে থাকছে 4 কোর 8 থ্রেড, 12 MB L3 ক্যাশ, LGA 1700 সকেট, ক্লক স্পিড থাকছে 3.40 GHz থেকে আপ টু 4.50 GHz পর্যন্ত। মাদারবোর্ড হিসেবে আমরা ইউজ করেছি ASRock B660M HDB 13 জেনারেশনের একটি মাইক্রো ATX বোর্ড। আপনারা চাইলে এর থেকে কম বাজেটেরও মাদারবোর্ড ইউজ করতে পারেন। যেহেতু আমরা এটি একটি ফিউচার প্রুফ পিসি বিল্ড করছি, সেজন্য আমরা এখানে একটি ভালো মানের মাদারবোর্ড চুজ করার চেষ্টা করেছি। ফিউচারে যদি আপনারা আপনাদের প্রসেসরটিকে আপডেট করতে চান, যেমন i5 13 জেনারেশন কিংবা i7 13 জেনারেশনের প্রসেসর ইউজ করতে চান, তাহলে আপনারা এই মাদারবোর্ডটির সাহায্যে প্রসেসরগুলোকে ইউজ করতে পারবেন। তবে একটি কথা বলে রাখা ভালো, AMDর প্রসেসর দিয়ে যারা বিল্ড করেন সেই ক্ষেত্রে কিন্তু মাদারবোর্ডের প্রাইসটা কিছুটা কম পড়ে, বাট ইন্টেলের ক্ষেত্রে মাদারবোর্ডের প্রাইসটা অনেকটাই বেশি পড়ে যায়। সেক্ষেত্রে আমরা একটি ভালো মানের মাদারবোর্ড চুজ করেছি, সেজন্য আমাদের বাজেটটাও একটু বেশি পড়েছে। এই মাদারবোর্ডটিতে আপনারা 5066 মেগাহার্টজ পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন ওভারক্লকের মাধ্যমে। এখানে PCIe Gen 4 সাপোর্ট করবে। এখানে ডুয়েল চ্যানেল DDR4 র্যাম ইউজ করা যাবে এবং ম্যাক্সিমাম 64 GB পর্যন্ত আপনারা র্যাম ইউজ করতে পারবেন। র্যাম হিসেবে আমরা ইউজ করছি Corsair Vengeance LPX 8GB 3200 MHz এর DDR4 ডেস্কটপ র্যাম। এই র্যামটিকে আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই র্যামটি অনেক ভালো একটি র্যাম। আমার ফেভারিট চয়েসের মধ্যে এই র্যামটিকে আমি সবসময় রাখি। SSD হিসেবে আমরা ইউজ করছি HP EX 900 M.2 250 GB PCIe NVMe ইন্টারনাল SSD। এখানে আমরা একটি 250 GB SSD ইউজ করেছি। যেহেতু আমরা কোনো হার্ড ডিস্ক ইউজ করব না, সেজন্য আমরা এখানে একটি 250 GB SSD ইউজ করছি। গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা ইউজ করছি কালারফুল GeForce GTX 1650 NB 4G DDR6 V3 গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডের ক্লক স্পিড হচ্ছে বেস ক্লক 1410 মেগাহার্টজ, বুস্ট ক্লক 1590 মেগাহার্টজ। এবং এই 1650 গ্রাফিক্স কার্ডটি সম্পর্কে আপনারা সকলেই জানেন। এটির বেঞ্চমার্ক কিংবা পারফরমেন্স টেস্ট ভিডিও আপনারা অলরেডি অনেকেই দেখে ফেলেছেন। তো সেই ক্ষেত্রে আমরা গ্রাফিক্স কার্ড সম্পর্কে ডিটেলসে আলোচনা করছি না। যারা দেখেননি তারা কষ্ট করে একটু ইউটিউব থেকে সার্চ দিয়ে দেখে নেবেন। এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ইউজ করছি Antec Meta V450 ওয়াট পাওয়ার সাপ্লাই। এখানে আমরা একটি 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করেছি। যেহেতু আমরা গ্রাফিক্স কার্ড ইউজ করছি, সেজন্য আমরা একটি 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই ইউজ করছি। আপনারা চাইলে এর থেকে বেশিও ইউজ করতে পারেন যদি আপনারা নেক্সটে ভালো কোনো গ্রাফিক্স কার্ড ইউজ করতে চান তাহলে। কেসিং হিসেবে আমরা ইউজ করছি Valutop VT B701W মিনি টাওয়ার গেমিং কেসিং হোয়াইট। এখানে আমরা হোয়াইট কালারের একটি গেমিং কেসিং ইউজ করছি এবং ভ্যালুটপের এই কেসিংটি খুবই বাজেট ফ্রেন্ডলি একটি কেসিং। এই কেসিংটির সামনে রয়েছে ম্যাশ, যে কারণে ভিতরে কুলিং সিস্টেমটা অনেক বেশি ভালো থাকবে। সো এই সবকিছু মিলে এই পিসিটির বাজেট দাঁড়ায় প্রায় 57,399 টাকা। এক্ষেত্রে আমি এখানে অনলাইন প্রাইসটি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যখন কোনো দোকান থেকে পারচেস করবেন তখন এখান থেকে কিছু প্রাইস আপনাদের কমবে। সেই ক্ষেত্রে এখান থেকে প্রায় 55,000 টাকা বাজেটেই আপনারা এই পিসিটিকে কমপ্লিট করতে পারেন। সো এই ছিল আজকে ইন্টেল 13 জেনারেশনের লেটেস্ট একটি পিসি বিল্ড। আশা করছি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।